বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে আপনাদের সাথে সেপটিড ক্যাপসুল নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেপটিড ক্যাপসুলটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। সেপটিড ক্যাপসুল এর জেনেটিক নাম সেফিক্সিম। সেপটিড ক্যাপসুল অপসনি ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেন। সেপটিড ক্যাপসুলের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেপটিড ক্যাপসুলের মূল্য। সেপটিড ক্যাপসুল 200 মিলিগ্রামের মূল্য 35 টাকা, 400 মিলিগ্রামের মূল্য 50 টাকা। খাওয়ার কারণ। সেপটিড ক্যাপসুল খাওয়ানো হয় যে সমস্যা হলে, তা হলো ব্যাকটেরিয়া জনিত বিভিন্ন ধরনের সংক্রমণের চিকিৎসায় সেবন করা হয়, যে সমস্যার কারণে সেবন করা হয়। ব্রনকাইটিস, ফ্যারেঞ্জাইটিস বা টনসিলাইটিস ইনফেকশনে সেবন করা হয়। টনসিলাইটিসের প্রদাহ, নিউমোনিয়া, মূত্রনালীর ইনফেকশন, শ্বাসনালীর ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, তলপেটে ব্যথা বা জরায়ুর ইনফেকশন, স্কিন বা নরম টিস্যুর ইনফেকশন, ঠান্ডা, কাশি, তীব্র জ্বর, টাইফয়েড জ্বর, ব্যাকটেরিয়ার সংক্রমণ, যে কোনো কাটা, ছিঁড়া, ফাটা, গা জনিত যে কোনো ইনফেকশন হলে সেপটিড ক্যাপসুল সেবন করতে পারবেন। সিজার করার পরে বা যে কোনো বড় ধরনের অপারেশন করার পরেও সেপটিড ক্যাপসুল সেবন করতে পারবেন। গর্ভবতী মা বা স্তন্যদানকারী মা সেপটিড ট্যাবলেট সেবন করতে পারবেন। খাওয়ানোর নিয়ম। সেপটিড ক্যাপসুল দিনে 2 বার খাওয়ানো হয়, রাতে এবং সকালে। সেপটিড ক্যাপসুল একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। অ্যান্টিবায়োটিক একটি নির্দিষ্ট ডোজে সেবন করতে হয়, তা হলো 3 দিনের ডোজ, 5 দিনের ডোজ এবং বেশি সমস্যা হলে 7 দিন এবং 14 দিন সেবন করতে পারবেন। যে কোনো ট্যাবলেট খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। সেপটিড ক্যাপসুল সেবন করলে যে সমস্যা হতে পারে। মাথা ঘুরানি হতে পারে, মাথা ঝিমুনি হতে পারে, শরীর দুর্বল হতে পারে, বমি বমি ভাব হতে পারে। তবে সবার ক্ষেত্রে সমস্যাগুলো দেখা যায় না, কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে দেখা যায়, তবে চিন্তা করার কোনো কারণ নাই। এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে চাপবেন। এই ছিল আপনাদের সাথে আজকে আমার আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।